প্রথম দিয়েছি নারকেলের চিতল, এখন দেব আমি বেগুন পোস্ত। আর বেগুন পোস্ত তৈরি করতে কী কী লাগছে দেখে নিন। পোস্ত বেগুন তৈরি করতে লাগবে বেগুন, পোস্ত বাটা, নারকেল বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, লবণ, কাজু বাদাম গুঁড়ো, ঘি, চিনি, কাঁচামরিচ। দেখে নিলেন উপকরণ, চলুন শুরু করে দিচ্ছি। আমি বেগুনটাকে নর্মাল আমরা যেরকম ভাজি খাই হলুদ মরিচ লবণ দিয়ে সেভাবে এটা মাখিয়ে রেখেছি। এখন আমি ননস্টিক ট্রের ভেতরে আমি বেগুনগুলো দিয়ে এপিট ওপিট করে 3-6 মিনিট ভেজে নেব। দুবারে প্রথমে 3 মিনিট দিয়ে এটা আপসাইড ডাউন করে আবার 3 মিনিট দেব। ওটা হতে হতে আমরা আরেকটা কাজ করে ফেলতে পারি। আমি যেমন এখানে মশলাগুলো গুলিয়ে নিই। রসুন, আদা, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, ধনে, লবণ, তারপর দেব পোস্ত বাটা আন্দাজ মতো। এখানে আমি সামান্য পানি দেব। আর ঘি দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানে কাজু বাদাম গুঁড়া করা আছে সেটা দিই। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এখানে রেখে দেব। রেখে দিয়ে আমি এটা দিয়ে দেব 2 মিনিট। বাহ, কষানো হয়ে গেছে। এখন আমরা এটাকে বের করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যারোমা, অনেক সুন্দর এসেছে। এখন আমি এটা কি করব জানেন? এই যে এখানে নারকেল বাটা দেখতে পাচ্ছেন, দিয়ে এটাকে মিশিয়ে দেব। এখন আমি একটু চিনি দেব। এখন যেটা করব, বেগুনগুলোকে আমি এই ডিশটাতে সাজিয়ে দেব। তারপর আমি এই মশলাগুলোকে যত টেস্ট এই মশলাটার ভিতর, মানে এই সসটার ভিতরে। এখন আমি কাজু বাদাম দিয়ে ওভেনে দেব 3 মিনিট। আমি এটা ঢেকে দিচ্ছি না, এভাবেই দেব। কিছুই না, ও নিজেই সুন্দর, তারপরে হয় না একটু সাজিয়ে দেওয়া। তো তৈরি হয়ে গেল আপনাদের জন্য পোস্ত বেগুন। দেখেন কি সুন্দর একটা টেক্সচার এসেছে। প্লিজ প্লিজ তৈরি করবেন। বেগুন পোস্ত। বেগুন পোস্ত তৈরি করতে কি কি লাগছে দেখে নিন। বেগুন, পোস্ত বাটা, নারকেল বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, লবণ, কাজু বাদাম গুঁড়ো, ঘি, চিনি, কাঁচামরিচ। চলুন শুরু করে দিচ্ছি। ননস্টিক ট্রের ভেতরে আমি বেগুনগুলো দিয়ে প্রথমে 3 মিনিট দিয়ে এটা আপসাইড ডাউন করে আবার 3 মিনিট দেবো। ওটা হতে হতে আমরা মশলাগুলো গুলিয়ে নিই। রসুন, আদা, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, ধনে, লবণ, পোস্ত বাটা, সামান্য পানি দেব, ঘি দেব, কাজু বাদাম গুঁড়া করা আছে সেটা দিয়ে দেব। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এখানে রেখে দেব। এটা দিয়ে দেব 2 মিনিট। কষানো হয়ে গেছে। নারকেল বাটা দেখতে পাচ্ছেন, একটু চিনি দেব। বেগুনগুলোকে আমি সাজিয়ে দেব। যত টেস্ট এই সসটার ভিতরে। একটুখানি কাজু বাদাম দিয়ে ওভেনে দেব 3 মিনিট। তো তৈরি হয়ে গেল আপনাদের জন্য বেগুন পোস্ত।